এই দুইটা লাগানোর পরে হ্যাঁ এখানে দেখবে এখানে এয়ার ব্যাকআপ আছে, এখানে অক্সিজেন লেখা আছে এটার গায়ের মধ্যে, বুঝছো? টান দিলেই খুলবে এটাই? হ্যাঁ না কোনো কিছু করা লাগে? এই যে এইভাবে ওই যে ওইভাবে টান, অক্সিজেন যেভাবে খুলে খুলে, এটা। হ্যাঁ এইটা। তারপরে এই দুইটা করার পরে এরপরে এই যে দেখো এটা এই লাইন সংযোগ। কিসের সাথে আপু? এই লাইনটা কিসের সাথে? পিছনে দিকে এই যে লাইনটা এই যে ওইটা হইলো প্লাগ মেশিনের। মেশিনের প্লাগ, হ্যাঁ প্লাগ দিলাম, যদি সুইচ না দিয়ে তাহলে হবে না, ঠিক আছে? এই যে এটা দিই, এটা দেওয়ার পরে এটা আসবে, এই যে এরকম তারপরে এই যে পিছনে একটা ইয়ে আছে, পিছনে ওই পাশে দিয়ে যাবে অন অফ। অন অন এই অফ, ঠিক আছে? আপু এই কালো এটা কি? এইটাই এয়ার ব্যাগ? এটা ধরে নাকি? কোনটা? এই যে বক্সের মতো এই যে এটা এয়ারের, ওটা এটা এয়ারের লাইন, আর এটা হচ্ছে অক্সিজেনের লাইন। মানে এই যে এই টিউবটা, এটা ফাংশনটা কি এমনি কিছু? তো বাচ্চারা অক্সিজেন দিয়ে এয়ার দিই না আমরা, এটা ছাড়া কীভাবে হবে? এই তিনটা করলাম, করে এরপরে দেখতে হবে এটার নাম হচ্ছে হিউমিডিফায়ার, এটার নাম হিউমিডিফায়ারটা অন করতে হবে, অন করতে হবে। হিউমিডিফায়ারে পানি এই লেভেল পর্যন্ত আছে কিনা সেটা চেক করতে হবে। এটা কীভাবে যেন এই করেন? এটা খোলা যায়, এটা খুলতে হবে না তো তোমার, এটা যখন তুমি পরিষ্কার করার জন্য আমরা নেব তখন আমরা খুলবো এটা খুলে পানি দেবো, এটাকে ধরে রেখে এটা খুলে পানি দেবো, ঠিক আছে? এটা দিয়ে পানি দিব। আপনি সেদিন দেখলাম যে এটা টান দিলেন। হ্যাঁ এটা টান দিয়ে খুলছি, ওই যে এগুলো সহকারে যে আমরা মেশিনে দিই সাইড এক্সতে। এটা কীভাবে খুললেন এটা? এভাবে টান দিলেই খুলে যাবে। আচ্ছা এটার কাজ গেল, তাহলে আমাকে মেশিন ওপেন করার আগে এটা সেট করতে হবে, এগুলো সেট করতে হবে, এগুলো সব সেট, তারপরে মেশিন ওপেন করলে ওইটা অন করলেন, স্ক্রিন আসবে। আমাদের এটা কি ছিলেন আপু? এগুলো মেশিনের লাইন, এগুলো ধরতে হবে। এখন আমরা সেট করা যেই বাচ্চাকে দিব সেই বাচ্চার ওয়েট কত সে অনুযায়ী দিব, ওয়েট যত তত এখানে লিখব, ঠিক আছে? এটা লিখব, এটা লিখে হয়ে গেলে ধরেন এইটাই আছে, হ্যাঁ সেট করলাম। এবার হচ্ছে কন্টিনিউ। নিচেরটা কি? একটা উপরেটা তো ওয়েট লিখলাম, নিচে আরেকটা লেখা আছে, নিচে সেটা দেখতে হবে, উপরেরটা কন্টিনিউ। হ্যাঁ কন্টিনিউ দেওয়ার পরে তারপর হচ্ছে ভেন্টিলেশন, মানে ওখানে যেটাই টাচ করবেন, টাচ করার পরে এটা আবার প্রেশার দিয়ে, হ্যাঁ ওখানে টাচ করে এইটা হচ্ছে ওকে ওকে দেওয়া, সেটা করলাম। করার পরে কি আসছিল? অ্যাক্টিভ প্যাসিভ, তাহলে আমরা দিব অ্যাক্টিভে। অ্যাক্টিভ দেওয়ার পরে অন হয়ে গেছে, এখন চাচ্ছে এই যে চাচ্ছে প্লাগ ক্যালিব্রেশন করার জন্য চাচ্ছে। এবার আমরা এইটা নিব, এই যে এইটা সিস্টেম দেখাই দিচ্ছে করার জন্য। হ্যাঁ ক্যালিব্রেশন করার জন্য আমাদেরকে এই যে এখানে ওয়াই কানেক্ট আছে, ওয়াই কানেক্ট, এই যে এইটা ও এটা উপর দিয়ে খোলা যায় না? ওয়াই কানেক্ট, ওয়াইয়ের মতোই দেখতে। এই কেমন ওয়াই কানেক্ট নিলাম, কি পরিমাণ ময়লা হয়েছে। কোনটার সাথে লাগাই দেবে এমন কোনো নির্দিষ্টই নেই না? আছে এই যে তুমি আন্দাজে লাগালে তো হবে না। এবার কি করবো এইটাকে, না না ওই কানেক্টটা তো আপনি এইটা এই দুইটা, হ্যাঁ এবার আমি এইটাকে এই জায়গায় ঠিক এই জায়গায় প্রেস করবো, করে ওকে। এবার এটা 100 না আসা পর্যন্ত এটাকে কোনো প্রকারে ছাড়া যাবে না।
এটা কি আসছিল লেখা? লেখা আসছিল যে আমার এখানে ইয়ে দেখাচ্ছে, মানে বের হয়ে যায়। বের হয়ে যাচ্ছে, সেই জন্য আবার দিচ্ছি। এটা তো দ্রুতই চলে আসে। তার মানে কি আপনার মেশিনটা রেডি হয়ে যাচ্ছে না? কারণ ওয়ার্নিং দিচ্ছে কিসের? কাজটা দ্রুতই হয়। এই শেষ। শেষ। এটা করলে কি হয়? এয়ার নিয়ে নেয় মেশিন নাকি? হ্যাঁ, এখন তো মেশিন কানেক্ট, সব কিছু হচ্ছে। ওকে। ওকে, শুধু এইটা দিনে আর কি, এটাও যাবে। এই এটা একটু পরে অন করলেও হয়? পরে অন করলেও হয়, হ্যাঁ। আচ্ছা, এরপরে হচ্ছে দেখতে হবে আমরা কোনটাতে সেট করব। সিপাপ, এই যে সিপাপ আছে, পিসিবি আছে, এনআইবি আছে, কোনটাতে সেট করব? ডাক্তার এখন কোনটাতে Non-invasive। সেট করবে? বেশিরভাগ কোনটা কি হয়? সিপাপে করে, হচ্ছে এনআইবি করে। ডাক্তার পেশেন্টের কন্ডিশন অনুযায়ী যেটাতে সেট করতে বলে আমরা সেটাতে সেট করবো। এরপরে ডাক্তারে যা যা করার এগুলা ইয়ে করবে। কথা বুঝছো? এই পর্যন্ত তোমাকে জানতে হবে। এখন আমার আর কি করণীয় আছে এখান তোমার থেকে? এখানে আর কিছু করণীয় নয়। এখন ডাক্তার সিপাপে দিবে নাকি এনআইবি দিবে নাকি হচ্ছে তোমার ইয়েতে দিবে, ওই যে মানে অন্য ফাংশনগুলোতে ওর ছোটদের ম্যাক্সিমাম মনে হয় সিপাপ সিপাপ আর এনআইবি। এনআইবি দেয়, আর বড়দের তো আলাদা আলাদা ইয়ে আছে। কথা বুঝছি। তারপর যদি উনি বলে যে এনআইবিতে দিব, তখন আমার করণীয় কি? তখন এনআইবি, এটা তো উনি তোমাকে বলবে না, উনি উনি নিজেই নিজেই দিবে। এখন হ্যাঁ, কাজ করবে। তুমি তোমার মেশিনপত্র সব সেট আপ করে দিবা, উনি এগুলা দিবে। আর এগুলা শিখে রাখা একটু হচ্ছে এক্সট্রা শিখা, এগুলো আমার শিখার কাজ না, কিন্তু আমরা অনেক সময় কি করি, ডাক্তারদেরকে হেল্প করার জন্য আমরা এগুলো করে দিই। আচ্ছা, জানা থাকলে ভালো। এই আর এখানে অন্য কিছু এই যে কন্ট্রোল আছে, এগুলো আমার কিছু ধরার আছে না, এগুলো কিছু দরকার নাই, শুধু এটা? হ্যাঁ। এবার হচ্ছে কি করব আমরা, ডাইরেক্ট এটা আমরা এবার কি মুডে না কোনটা দিব, যদি বলে নন ইনভেন্সিভ দিবে, তাহলে আমি কি করব? এই যে এইটাতে ক্লিক করব, এটাতে এটাতে ক্লিক ক্লিক করে করে ওকে। এখানে ওকে করব। তারপর এটা কিছু করার আছে? এটা হচ্ছে যখন অপশন চেঞ্জ করতে চাই তখন এটা ইউজ করা আর কি। এখন আমাদের আর কিছু করার নেই, এবার আমরা অফ করে দেব। আর আপু দাঁড়ান, এই যে এইগুলোতে কি আমাদের সেট আপ করতে হয় না? না, এটা তো আপনি এইটা পাঠান। যখন আমরা ধুতে দিব তখন তো এগুলা খুলে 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 নিয়ে গিয়ে আমরা কোন ধুবো। পাশ থেকে খোলেন আগে? এই যে এখান কিন্তু থেকে টান দিলেই খুলবো। খুলবে দুইটাই? টান না, মোড়াইয়া? হ্যাঁ, এই যে মোড়াই আচ্ছা। খুলতে হবে। আর এগুলো তো নিজেরই হুম কানেকশন দিতে হবে। হুম হুম এটা কি পাঠাবে না এখন? এখন যে রুগীরটা এটা খুলছে, এখানে যেটা রুগীটা ছিল হুম। কালকে ছিল, এটা খুলছে। আর যে এগুলা সকালবেলা যারা আসবে তারা বুঝবে কি করবে না ও করবে। আচ্ছা, বুঝছো? আচ্ছা, তাহলে তাহলে এটা আমরা এখন অফ করে দিই। এইটা কখন ইউজ করব? এটা যে ক্যালিব্রেশন হয়ে গেছে না, এখন আমরা এটা খুলে ফেলবো। আচ্ছা, এই বি কানেক্টর হুম, খুলে ফেলে তারপরে এটা এই দিয়ে দেবে। এর নাম কি খুলে ফেলে ছোটটার? কোনটা? এটা এটা, এটার নাম এগুলো বলে সার্কিট আর কি, ছোট সার্কিট। এই যে প্রুফ, এটার নাম হচ্ছে প্রুফ। এটা প্রুফ, এটা পুরো হচ্ছে পুরো ওই হাতের ওইটাও? ওইটাও তো প্রুফ প্রুফ। হ্যাঁ অক্সিজেনের। হ্যাঁ, অক্সিজেন। এই যে এবার হচ্ছে দুই ইয়াতে দুইটা, এই যে এই ইয়াতে এই ইয়াতে, বুঝছো? এর আবার আলাদা আলাদা কোনো ইয়ে আছে না, যে এইটার যে কোনো একটা যে কোনো একটা তুমি কোন পাশে সুবিধা হয়, সেই কোন, হ্যাঁ পাশটাই সেই লাগে? পাশে ইয়ে করবো আর কি। আচ্ছা, এই জিনিসগুলো আলাদা আলাদা খোলা যায় সবই না? সবই আলাদা আলাদা। এটার নাম কি? এই যে কোনটা? এটা ওইগুলাকে সবগুলোকে একসাথে সার্কিট করলো। সার্কিট শর্ট করে দিতেছে। এই সুইচ অফ করলে অফ। আর এইখান থেকে আপনি স্ট্যান্ড বাই, ও বন্ধ করে দিলেন। স্ট্যান্ড বাইটা করেন যে কীভাবে, এটা তো দেখলাম। স্ট্যান্ড বাই করেন না আপনি? ওই যে ক্যালিব্রেশন। স্ট্যান্ড বাই করে রাখতে বলে না তখন? কোনটা স্ট্যান্ড বাই করে রাখতে হবে? মেশিন আপনি সেদিন কি করলেন যে স্ট্যান্ড বাই করে রাখলেন মেশিন? কোনটা করে রাখছি? আর যদি বলে যে এখন এই করেন না, তাহলে তো ও স্ট্যান্ড বাই আচ্ছা, করে তাহলে রাখেন। এভাবে কই যে আমি যেভাবে চালু করে রাখছি না, এভাবে চালু করে রাখবো আর কি। কথা বুঝছো? ওই যে যেভাবে চালু করছেন ওইভাবে চালু করে রেখে এটা ওকে দিয়ে দিব। হ্যাঁ, ওকে দিয়ে দিব। এরপরে ডক্টর এসে যা কিছু করার করবে আর কি। ওনার আর কি, সব কাজ তো আমি করে দিলাম। এখন ওনার কাজ হচ্ছে খালি
ওই যে বাচ্চার অক্সিজেন কত দিবে, এখানে বাচ্চার যখন মেশিনটা চালু করা হয় বাচ্চাকে দেওয়া হয় তখন এখানে কতগুলো পয়েন্ট আসে, সিপাপ আসে, বিপ আসে, অক্সিজেন আসে। এখন সিপাপ কত পয়েন্টে যাবে, বিপ কত পয়েন্টে যাবে, অক্সিজেন কত পয়েন্টে যাবে, এগুলা হচ্ছে ডাক্তার বলে দিলে তুমি এখানে ক্লিক করে এইভাবে উঠাবা, এইভাবে উঠাবা, ক্লিক করে যখন সেট হয়ে যাবে তখন টিপ দিয়ে সেট করে দিবে। এরকম তো ঘুরে। কথা এটাই। আর যেটা হচ্ছে ওই যে টিউব দিয়ে দেওয়া হয়, ইটি টিউব দিয়ে, সেটার নাম হচ্ছে ইনটিউবিউশন। আর যেগুলো এভাবে দেওয়া হয়, এভাবে সরাসরি ওই যে দিয়ে সার্কিট দিয়ে দেওয়া হয় প্রুফ দিয়ে, ওটা হচ্ছে এনআইবি প্লাস সিপাপ, ওই দুটো। আর এখানে তিনটা দুইটা সিপাপ আর এনআইবি একসাথে যায়? হ্যাঁ, একই মেশিনে সিপাপ, এনআইবি, ইনটিউবিউশন শুধু সেট করে দিলেই হয়। ও ইনটিউবিশনও এটার মধ্যেই, শুধু ইনটিউবিশনটা এখানে, ইনটিউবিশনের মধ্যে এখানে ওই যে শর্ট সার্কিটটা আছে না, ওইটা লাগে না, ওইটা ওয়াই কানেক্ট দিয়ে তারপরে ইনটিউবিশনের মধ্যে দিয়ে ইটি টিউবের মধ্যে দিয়ে সরাসরি যায় আর কি। খুলে গেছে। এই বাচ্চা সারাক্ষণ অক্সিজেন এটা খুলে ফেলে, জানা লাগাইতে লাগাইতে কোন পর্যন্ত লাগাইছে, কত ভালো লাগাইতে লাগাইতে